আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলেশা বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন। পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অন করবেন, যাতে করে একটি আপডেট ভিডিও আপনার মিস না হয়ে যায়। চায়না থেকে বেশ কিছু নতুন প্রোডাক্ট আমাদের হাতে এসে পৌঁছেছে। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। যদি এই প্রোডাক্টটি আপনার পছন্দ হয়ে থাকে, ইনবক্সে মেসেজ দিন অথবা স্ক্রিনে থাকা মোবাইল নম্বরে ফোন করে আপনার অর্ডারটি এখনই কনফার্ম করে ফেলুন। আমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টটি হোম ডেলিভারিতে আপনার কাছে পৌঁছে দেব। স্টক সীমিত, তাই আর দেরি না করে আপনার অর্ডার কনফার্ম করে ফেলুন। এই প্রোডাক্ট রিলেটেড কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।